হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ট্রেডিশনাল ফিশিংয়ে আপনাকে স্বাগতম। আজ দেখাবো মাছ ধরার টোন বা ফাতা, অনেকে পাতা কাঠি বলে। এটা কিভাবে বানাই তাই দেখাবো। চলুন শুরু করা যাক। ফাতা বা টোন এটাকে বানাইতে লাগবে প্রথমে 8 ইঞ্চি সুতা। দেখেন 8 ইঞ্চি সুতা, এই সুতাকে আবার গোল করে বাঁধ দেওয়া হবে। এটাকে বেঁধে এক জায়গায় রেখে দিবেন। দেখেন ভিডিওতে দেখানো নিয়মে দেখেন এটাকে গোল করে বাদ দিয়ে এক জায়গায় রেখে দিবেন। দেওয়ার পর যেটা করবেন, আবার 12 ইঞ্চি অথবা 16 ইঞ্চি মানে পরিমাণ মতো, যার যতটুকু লাগে পরিমাণ মতো এক টুকরা সুতা কেটে নেবেন। হ্যাঁ ভিউয়ার্স, আমরা যে 8 ইঞ্চি সুতা নিয়েছিলাম সেই সুতাটাকে এইভাবে বাঁধবেন। বাঁধার পরে এক জায়গায় রেখে দিবেন। তারপরে লাগবে হইলো, যেহেতু আমরা দুইটা ফাতা বা টোন বানাবো, যে জন্য দুইটা ক্লিপ নিছি, দুইটা ময়ূরের পাক নিছি এবং দুইটা ওই 8 ইঞ্চি পরিমাণ সুতা কাট নিয়েছিলাম, এটা দুইটা নিছি। এটা দুইটা না নিয়ে একটা নিলেও হবে আপনাদের, এটা প্রয়োজন অনুপাতে ব্যবহার করবেন। ভিউয়ার্স দেখেন, ক্লিপগুলোকে একটা মাথা এইভাবে সোজা করবেন। সোজা করে সুন্দরভাবে সোজা করবেন। সোজা করার পরে যে ময়ূরের যে পাকটা আছে, যে ফাতাটা আমরা কেটে নিছি 5 ইঞ্চি বা 6 ইঞ্চি পরিমাণ, ওইটার ভিতরে দেখেন এইভাবে সোজা করে এটার ভিতরে এই মাথাটা ঢুকিয়ে দিবেন। হ্যাঁ, দেখতে পারবেন কিছুক্ষণের মধ্যেই ঢুকাবো ময়ূরের পাখির ভিতরে। হ্যাঁ হ্যাঁ, দেখেন এটার ভিতরে মাথা দিয়ে সুন্দরভাবে ঢুকিয়ে নেবেন। দেখতে থাকেন। হ্যাঁ, এইভাবে সুন্দর করে আস্তে আস্তে ঘুরিয়ে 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 ঢুকিয়ে নেবেন, যেন খুব সুন্দরভাবে ঢুকে। হ্যাঁ, একটু সমস্যা একদিকে বেরিয়ে পড়ছে। হ্যাঁ দেখেন, আবার দিতেছি। হ্যাঁ, এইভাবে সুন্দরভাবে ঢুকিয়ে নেবেন। এখন সুন্দরভাবে ঢুকে গেছে। হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ ভিউয়ার্স, এবার লাগবে 24 ইঞ্চি সুতা। আমি নিচে 24 ইঞ্চি, আপনারা পরিমাণ মতো নেবেন। তবে 24 ইঞ্চি নিচে এজন্যই আমার একটু পেঁচাইতে সুবিধা হবে, যার জন্য একটু বেশি রাখছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো নেবেন, তবে 16 ইঞ্চি নিলেও চলবে। এই 24 ইঞ্চি নেওয়ার পরে আমি এখানে কেটে দিলাম। যে সুতাটাকে কেটে নিয়েছিলাম এই সুতাটার মাথা এটা। হ্যাঁ দেখেন, এভাবে বড়শি গিরো দিবেন, গিরো বা বাদ যেটাই বলেন। এভাবে বড়শি গিরো দিয়ে ফাতাটাকে এইভাবে ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে দিয়ে মাথায় শক্ত করে টেনে বেঁধে নেবেন। দেখেন, টান দিব, একটু পজিশন করে নিতে হবে। একটু মাথার দিকে নিয়ে এসে শক্ত করে টান দিয়ে বেঁধে দিবেন। হ্যাঁ, এভাবে শক্ত করে বেঁধে নেবেন। একটু পজিশন করে নেওয়া হচ্ছে। হ্যাঁ, যথেষ্ট শক্তভাবে টান দেওয়া হয়েছে। এখন এটাকে আরেকটা বাদ দিবেন, এইভাবে ঘুরিয়ে ভিতর দিয়ে ঢুকিয়ে দিবেন। হ্যাঁ, এইভাবেই দিবেন। আবার শক্ত করে টান দিবেন। তারপর যেটা করবেন, আরেকটা গিরো দিতে হবে। দুই সুতারে একত্র করে একটা গিরো দিতে হবে। দেখেন এইভাবে। হ্যাঁ ব্যাস, কাজ কিন্তু প্রায় শেষ। হ্যাঁ, আমরা যে 8 ইঞ্চি সুতাটা নিয়ে একটা গোল রাউন্ড বানিয়ে রাখছিলাম, দেখেন। হ্যাঁ, এই যে এটাকে গিরোর মাথাটা উপরের দিকে রাখবেন, আর নিচের দিকে থাকবে গিরো ছাড়া মাথাটা। হ্যাঁ, এইভাবে রাখার পরে যে আগের 24 ইঞ্চির যে ছোট মাথাটা ছিল, ছোট মাথা থাকবে নিচের দিকে। বড় মাথাটা এইভাবে ঘুরাইতে হবে, ঘুরাইতে থাকবেন যতক্ষণ পর্যন্ত সুতা না শেষ হবে, বা যতটুকু হলে
বাতটা টিকসই করবে। এই পর্যন্ত সুতা পেঁচাইতে থাকবেন। ভিউয়ার্স, আমাদের পেঁচানো শেষ। আগে যে একটা ফাঁস বানাইছিলাম, ওই দেখেন ফাঁসটা নিচের দিকে, যে মাথার সুতাটা পেঁচাইলাম ওই সুতাটা ফাঁসের ভিতর দিয়ে নেবেন। আর যে ছোট মাথাটা ছিল সেটা তো পেঁচে ওটা টাইকে গেছে। যে মাথাটা ছিল এই মাথাটা এখন এই ফাঁসের ভিতর দিয়ে নিয়ে উপরে যে গেরওয়ালা মাথাটা আছে ওই গেরওয়ালা মাথা দিয়ে টান দিবেন। দেখেন এইভাবে ভিতরে নিলাম, নেওয়ার পরে উপরে যে গেরওয়ালা মাথা আছে সেই গেরো ধরে টান দিবেন। টান দেওয়ার ফলে কি হবে, এই মাথাটা এই সবগুলা সুতার পেঁচের ভিতর দিয়ে বের হয়ে আসবে। তাতে সুতাটা অনেক শক্তভাবে গিরোর মতো হয়ে যাবে, যা খুব সহজেই ছিঁড়ে বেরোবে না। আর এখানে কোনো প্রকার গাম দেওয়ার প্রয়োজন নাই, কারণ যথেষ্ট পরিমাণ শক্ত আছে। আর এইভাবে মাছ ধরবেন, অনেক দিন টেকসই করবে। আপনার বাজারে কেনার চাইতে নিজের হাতের বানানো ফাতাটা অনেক দিন টেকসই করবে। ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমি আরেকবার দেখাইতেছি কিভাবে বানাবেন। আশা করি ভিডিওটি না টেনে দেখলে আপনারা সহজেই নিজেরাই বানাইতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন দিয়ে অন করে রাখবেন। আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন।